সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে নমস্কার ও আদাব। আজকে শুরু করতেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ক্লিক ডোরবেল বার্ড সাউন্ডস। এটি আনবক্সিং এবং এর দাম এবং কোম্পানি এবং ফিটিং টু জেড দেখাবো। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। এটি হচ্ছে আরএফএল কোম্পানির ক্লিক গ্রুপের। এটি এসি না ডিসি চলে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আমি ধাপে ধাপে আপনাদেরকে প্রতিটি স্টেপে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুইটেবল ফর বুথ এসি ডিসি। আমরা এটা আমাদের সুবিধা মতো এসি ডিসি দুটোই ব্যবহার করতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন ক্যান ওয়ার্ক হোয়েন নো ইলেকট্রিসিটি। এটা আমরা ইলেকট্রিসিটি ছাড়াও কাজ করতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন রিকোয়ার্ড টু এ সাইজ ব্যাটারি। এটি আমরা এ সাইজের দুটি পেন্সিল ব্যাটারি দিয়েও চালাতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসেস্টিক ডিজাইন। এটি আমাদের খুব সুন্দর ডিজাইন এবং কালারফুল, দেখতে অনেক সুন্দর। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সটেন্ডেড লাইফ টাইম। এটি আমরা লং লাইফ সার্ভিস নিতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এসি না চালে ডিসি দিয়ে চালাবেন। আপনাদের 30 টাকা দিয়ে মোটামুটি 7 থেকে 8 মাস সার্ভিস পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এটি আপনারা কিভাবে সেট করবেন এবং কিভাবে লাইন কানেকশন দিবেন। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, কতটা সৌন্দর্য, কালারফুল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটি তার দেওয়া আছে। এই দুইটি তারই আমাদের কানেকশন। এখানে খুব বেশি কিছু কানেকশন না। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকবেন, তো বুঝতে পারবেন আমরা কিভাবে কানেকশন করব। তো সবার আগে আমাদের যে কাজটি করতে হবে, কানেকশন করার আগে আমাদের পিছনের ঢাকনাটা খুলে নিতে হবে। এখানে খোলার পর আমাদের দুইটি এ সাইজের পেন্সিল ব্যাটারি লাগাতে হবে। এটা আপনারা প্লাস মাইনাস দেখে অবশ্যই লাগাবেন। প্লাস মাইনাস উল্টাউল্টি হয়ে গেলে আমাদের এটি চলবে না। আপনারা সেদিকে একটু খেয়াল রাখবেন। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন এসি 230 থেকে 250 ভোল্ট এবং ডিসি 1.5 ভোল্টের দুইটি ব্যাটারি লাগবে। এ সাইজের দুইটি ব্যাটারি লাগবে। তারপর আপনারা লাগানোর পর ব্যাটারি কভারটা লেগে দিবেন। তো বন্ধুরা, এখন আমাদের কাজ শেষ। এখন আমাদের যে কাজের পালা সেটি হচ্ছে চালানোর জন্য। তো দেখতে পাচ্ছেন লাগা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা সাউন্ড চলে আসতেছে। দেখেন আমার হাতে একটি বেল পুশ সুইচ আছে, এর দুইটি টার্মিনাল, এবং আমার হাতে যে কলিং বেলটি আছে এর দুইটি তার আছে। এই দুইটি তার আমরা দুই টার্মিনালে লাগাই দিলে আমাদের কাজ কমপ্লিট এবং বেজে উঠবে। আর কোনো কাজ করতে হবে না। আপনার প্রয়োজন মতো আপনার তার জয়েন দিয়ে লাগাইতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রতিনিয়ত ইলেকট্রিক ওয়াটার লাইন, স্যানিটারি পল্লী বিদ্যুৎ, ফ্যান, মোটর, প্লাস্টিক সিলিংয়ের ভিডিও আপলোড দিয়ে থাকি। এইসব ভিডিও এবং সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন।